আসসালামু আলাইকুম। এখন আমরা পরিচিত হব ফায়ার অ্যালার্ম প্যানেল রুম সম্পর্কে। এটা হলো একটা ফায়ার অ্যালার্ম প্যানেল রুম। আর এই প্যানেল রুম থেকেই আমার পুরা ফ্যাক্টরিতে সিস্টেমটা, যে অ্যালার্মের যে সিস্টেমটা, এটা নিয়ন্ত্রণ হয় এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এই প্যানেল রুমে টোটালি আমার 5টা প্যানেল, 1টা 2টা 3টা 4টা 5টা। এটা হলো আমার মেন প্যানেল। এই প্যানেলের মাধ্যমে আমি পুরো সিস্টেমটাকে অপারেট করতে পারবো। এবং এই 4টা প্যানেল হলো আমার ন্যাক স্ট্যান্ডার্ড, মানে ন্যাকের যে আমার পাওয়ার সাপ্লাইগুলো বা বিমের যে আমার পাওয়ার সাপ্লাই, এই 4টা প্যানেল থেকে আমি এটা প্রোভাইড করব। এখন আমরা ফার্স্টে পরিচিত হব এই পর্বে ফায়ার অ্যালার্ম মেন প্যানেলে যে ইন্ডিকেটরগুলা, এই ইন্ডিকেটরগুলা নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু একটা ডিসপ্লে শো করছে এবং একটা লাইট। এটা আমরা লাইট বা ইন্ডিকেটর যেটা বলি, ইঞ্জিনিয়ারিং ভাষায় আমরা ইন্ডিকেটর বলি। এখানে এসি পাওয়ার 1 এই ইন্ডিকেটরটা জ্বলছে এবং আমার এখানে লেখা আছে ফায়ার সিস্টেম নর্মাল, মানে আমার ফায়ার সিস্টেমে কোনো সমস্যা নাই, আমার ফায়ার সিস্টেমটা পুরাটা কি নর্মালে আছে। সেজন্য আমার এখানে ফায়ার সিস্টেম নর্মাল দেখাচ্ছে। প্লাস তার নিচে আমার যে আজকে যে ডেট, স্যাটারডে জানুয়ারি 20 তারিখ 2024 সাল এখানে শো করছে। প্লাস অ্যাকুরেট যে টাইমটা সেটাও আমার এখানে শো করছে। আমরা ফার্স্টে এই ইন্ডিকেটরের কি কাজ, কোন ইন্ডিকেটর জ্বললে কোন সিগন্যালটা আমার দিচ্ছে সে সম্বন্ধে আমরা প্রথমে জানব। প্রথমে আমাদের যে ইন্ডিকেটরটা আছে সেটা হলো আমাদের ফায়ারের ইন্ডিকেটর। লাল সিগন্যাল দিয়ে লেখা এখানে ফায়ারের ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরটা যদি আমার জ্বলে, আমি বুঝবো যে আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে বা কোনো জায়গায় ফায়ার হয়েছে। সেখান থেকে আমার স্মোক ডিটেক্টর থেকে বা হিট ডিটেক্টর থেকে বা কল পয়েন্ট থেকে বা আপনার বিম ডিটেক্টর থেকে কোনো অ্যালার্ম আমার এই প্যানেলে বা কোনো সিগন্যাল আমার এই প্যানেলে কি প্রেরণ করছে। প্রেরণ করার মাধ্যমে সে তৎক্ষণাৎ কি করছে, এই ফায়ারের ইন্ডিকেটর জ্বলছে এবং ইন্ডিকেটর জ্বলে আমার কি ফায়ার হয়েছে, প্যানেলটা ফায়ার হয়েছে। এবং কি এই ন্যাকগুলোকে কি আপনার পাওয়ার সাপ্লাই দিছে। পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে কি আমার যে ফ্লোরে যে আপনার সাউন্ডারগুলো আছে, সেই সাউন্ডারগুলো এটার মাধ্যমে কি বাজা শুরু করছে এই পাওয়ার সাপ্লাই থেকে। তারপর হলো সিও অ্যালার্ম। এটা হলো অন্য সিস্টেমের জন্য, এই সিস্টেমটা আমরা ইউজ করি না সহজে। এই অ্যালার্মটা সিও অ্যালার্ম, এটা অ্যাডভান্স সিস্টেম। তারপরেরটা হলো আপনার সুপারভাইজরি অ্যালার্ম। যখন এই ইন্ডিকেটরটা জ্বলবে তখন আমার যে সুপারভাইজরি যে সিগন্যালগুলা, যেমন ফলো সুইচ, তারপরে আপনার বাটারফ্লাই বাল্ব বা গেট বাল্বে যখন আমরা কোনো ইন্টারফেসিংয়ের কাজ করব তখন ওইগুলাতে আমরা কি সুপারভাইজরি অ্যালার্ম দেব। সুপারভাইজরি অ্যালার্মের একটা কারণ কি, আমাকে কি সতর্ক করবে, কিন্তু কোনো সাউন্ডার বাজাবে না, শুধু আমার প্যানেলে কি সতর্ক করবে এবং আমাকে বোঝাবে যে আমার এই গেট বাল্বটা ওপেন আছে না ক্লোজ আছে। জাস্ট আমাকে এটা কি আমাকে বোঝাবে। তারপরে আমি কি ওইখানে গিয়ে আমি ওই গেট বাল্বটা যদি আমার বন্ধ থাকে আমি খুলে দেব, বা কোনো একটা ফলো সুইচ যদি আপনার বন্ধ থাকে ওইটা আমি খুলে দেব। খুলে দেওয়ার পর আমি যখন এটাকে রিসেট মারবো তখন আমার এই ইন্ডিকেটর যে লাইট জ্বলবে, তখন এই ইন্ডিকেটরটা আমার লাইটটা বন্ধ হয়ে যাবে। আর তারপরের ধাপ হলো পি অ্যালার্ম। পি অ্যালার্মটা হলো আমার অ্যালার্মের যে পূর্বে যে আমার একটা অ্যালার্ম দেবে সেটা হলো আপনার পি অ্যালার্ম। ধরেন আপনি একটি স্মোক ডিটেক্টরে অনেক আপনার ময়লা টলা জমছে, তখন আমাকে প্রথমে একটা কি সিগন্যাল দেবে অ্যালার্মের যে এখানে অনেক ময়লা টলা জমছে, এই ডিভাইস থেকে অ্যালার্ম আসতে পারে, তখন এটা একটা পি অ্যালার্ম দেবে। এটা জাস্ট। তারপর হলো ডিলে অ্যাক্টিভ। ডিলে অ্যাক্টিভ বলতে আমরা কোনো একটা মনে করেন টাইম যদি সেট আপ করে রাখি প্যানেলে, তখন এই ডিলে অ্যাক্টিভের ইন্ডিকেটরটা জ্বলবে। এখন ন্যাক টাইবল বা ডিসএবল, যখন আমি এই প্যানেল
একটা, দুইটা, তিনটা, চারটা প্যানেল সাউন্ডারের কোনো একটা প্যানেলের বা কোনো সাউন্ডারের ডিসেবল করে রাখি। ওইটা আমি পরের ধাপে দেখাবো যে কিভাবে ডিসেবল করতে হয়। ডিসেবল করে রাখি আমার প্যানেলের ভিতর থেকে, তখন এই ইন্ডিকেটরটা আমার জ্বলবে। জাস্ট এই নেক ডাবল বা ডিসেবল, আমি কোনো কিছু ডিসেবল করে রাখলে পারে যে আমার ওই ডিটেক্টর থেকে অ্যালার্ম বাজতেছে, ওই ডিটেক্টরটা আমার পরিষ্কার করতে হবে, আমি ওই ডিটেক্টরটা আমি ডিসেবল করে রাখবো। বা আমার কোনো সাউন্ডার থেকে যেন না বাজে সেজন্য আমি সাউন্ডারগুলো আমি ডিসেবল করে রাখবো। সেজন্য তখন যখন আমি ডিসেবল করে রাখবো তখন এই ইন্ডিকেটরটা জ্বলবে। তারপরে আসতেছি এই পাশে আপনার জেনারেল ট্যাবর কখন আসবে? যখন আমার মনে করেন সিস্টেমের কোনো গ্রাউন্ড ফল বা শর্ট সার্কিট বা আপনার যে কোনো একটা ফল যদি থাকে, তখন এখানে কি জেনারেল একটা ট্যাবল দেখাবে। বা কোনো কিছু আমি যদি আপনার অন অফ করি তখন কি এই আপনার জেনারেল ট্যাবলটা আপনার শো করবে। তারপরে পাওয়ার ট্যাবলের সিস্টেমটা হলো আপনার ব্যাটারি যখন আপনার কোনো পাওয়ারের কোনো সমস্যা দেবে বা এই আপনার ইলেকট্রিক্যাল কোনো পাওয়ার এখানে সাপোর্ট প্রোভাইড না করবে তখন, বা আমার কারেন্ট বা বিদ্যুৎ চলে গেল, যখন আমার ব্যাটারি থেকে কোনো ব্যাকআপ পাচ্ছি না, বা যে কোনো আপনার পাওয়ারের যে কোনো ট্যাবলের জন্য আপনার এটা পাওয়ার ট্যাবলে ইন্ডিকেটরটা শো করবে। তারপরে ডিসএবলমেন্ট সেম ডিসেবলের মতনই কাজ। যখন আমি কোনো ডিভাইস আমি ডিসেবল করব বা অফ করে রাখবো বা ওইখান থেকে আমার কোনো সিগন্যাল দেবে না, তখন আমি এটা ইন্ডিকেটরটা জ্বলবে, ডিসএবলমেন্ট। তারপর অন টেস্ট, যখন আমি টেস্ট করবো তখন এই অন টেস্টের সময় এটা এই ইন্ডিকেটরটা জ্বলবে। নেক্সট সাইলেন্ট আমি ফার্স্টে বলছিলাম এটা নেক ট্যাবল ডিসেবল। যখন এই প্যানেলটা যখন আমি অফ করব বা আমার একটা নেক অফ করব তখন কি আমার এই নেক সাইলেন্টটা আমার কি এই ইন্ডিকেটরটা জ্বলবে যে আমার নেকগুলো কি আমার সাইলেন্ট আছে, আমার সাউন্ডারগুলো কি বাজবে না, সেজন্য আমাদের এই ইন্ডিকেটরটা জ্বলবে। লাস্ট অপশন এসি পাওয়ার অন। অলওয়েজ আমার এই এসি পাওয়ারটা কি অন থাকবে যতক্ষণ না আমার এসি কোনো সমস্যা করবে, ততক্ষণ এই এসি পাওয়ারটা আমার অন থাকবে। এসি মানে হলো আমরা কি বুঝি, আমার ইলেকট্রিক্যাল যে লাইনটা অল্টারনেটিভ কারেন্ট, এটা মানে এসি পাওয়ার বুঝি। মানে আমার এসি পাওয়ারটা যদি প্রোভাইড না করে তখন আমার এইখানে ইন্ডিকেটরটা বন্ধ হয়ে যাবে। জাস্ট এটা দেখানো ছিল আমার, যে এটা হলো আমি ফার্স্টেই বলিনি, এটা হলো ফায়ারনেট ল্যাটিটিউড। এটা হুসুকি ব্র্যান্ডের একটা প্যানেল, ল্যাটিটিউড সিরিজের ফায়ারনেট ল্যাটিটিউড। এটা খুবই আপডেট একটা ভার্সন এবং কাজ করেও অনেকটা খুব মজা। এখানে ফাংশনগুলো সব ইজি, এই প্যানেলটার অনেকটা ফাংশনগুলো অনেকটা ইজি এই প্যানেলের। এখানে কি ইউজ করা হয়েছে, এখানে কি ইউজ করা হয়েছে এর পরবর্তীতে যে পর্বে আমরা এটা সম্বন্ধে আমরা জানবো। এর পরবর্তী পর্বে সবাই দেখার জন্য আমন্ত্রণ হলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী পর্বে আমরা অ্যাডভান্স এই প্যানেলে অ্যাডভান্সে আরও অনেক কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম।